হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি খুব সুন্দর অ্যাপ নিয়ে এসেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনার বন্ধু বা কেউ যদি আপনাকে কল করে, তো আপনার স্ক্রিনে চলে আসবে ভিডিও রিংটোন। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে আপনি ভিডিও রিংটোন দিতে পারবেন। তো এটা খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা ভিডিও রিংটোন উঠবে। আমি অন্য মোবাইল থেকে একটি ভিডিও কল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কল চলে এসছে। এখানে আপনারা খুব সুন্দর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এরকমই আপনারা করতে পারবেন। বন্ধুরা, আপনাদের সাথে আছে আমি সাকিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও রিংটোন করার জন্য আপনাদের একটি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি আমার অ্যাপস চলে এসছে, লাভ ভিডিও রিংটোন। তো এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, বা আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট আপনারা টাচ করে দিবেন। টাচ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার নোটিফিকেশানটি চালু করতে হবে। তো এখানে আমরা রাইট করে ওকে করে দিবেন, তারপর ব্যাক করে দিবেন। ব্যাক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সেট ব্যাকগ্রাউন্ড। এখানে 6টি ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আপনারা পছন্দ মতো আপনারা সেট করে নেবেন। আমি একটি সেট করে নিচ্ছি। তারপর এখানে দেখতে পাবেন সেট ভিডিও। আপনারা এখানে 3টি ভিডিও পেয়ে যাবেন। তো আমরা যে কোনো একটি ভিডিও সেট করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও। তারপর আমি এটা ওকে করে দিলাম, তাহলে সেট হয়ে গেল। তো এখানে আপনারা তারপর নিচের অপশানটি দেখতে পেয়ে যাবেন কোনটি আপনারা সেট করেছেন এটা। তারপরে দেখছেন সেট কল। এখানে আপনারা কলের থিমগুলি আপনারা সেট করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর থিম আছে। তো এখানে আপনারা থিম সেট করে নেবেন। তো আমি এখানে একটি সেট করে নিলাম। তারপর জাস্ট ব্যাক করে দিবেন। তারপর দেখতে পাবেন আপনারা যদি কেউ কল করে আপনাকে, তো এরকম ভিডিও রেকর্ড হবে, ভিডিও আপনার রিংটোন চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তো আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশান ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি আমি আরেকবার কীরকম হলো। তো আমি যেটা সেট করলাম ওটা এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চলে এসছে। তো দেখতে পেয়ে গেছেন আপনারা। তো বন্ধুরা, বন্ধুদিকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে দিবেন। পরের ভিডিও আরও ভালো করার চেষ্টা করব।